ছোটবেলা থেকে ওকে পছন্দ করতাম আমি, কিন্তু মুখ ফুটে বলতে পারিনি কখনো। একই সাথে লেখাপড়া করতাম, দিনের বেশিরভাগ সময় একসাথে অতিবাহিত করতাম। ক্লাসরুমের সেই আবেগময় চিন্তাগুলো এখনো যেন ভাবাই। পড়ার ফাঁকে ফাঁকে নিজের নেত্যবল্লার দুইটা ওর দিকে রেখে কাটিয়ে দিতাম ডজন ডজন মুহূর্ত। এই জন্য যে কতবার স্যারের কাছে মাইর খাইছি তার কোনো হিসাব নেই। তবুও কেন যেন তার থেকে নিজের দৃষ্টি সরিয়ে রাখতে পারতাম না। জানা পাড়াও না জানার অভিনয় করে ওর কাছ থেকে জানতে যেতাম। সে কখনো বীরত্ববোধ করেনি। স্কুলের গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানের দিন ওর জন্য লেখা কবিতাগুলো সকলের সামনে আবৃত্তি করতাম, তবে ওকে কখনো বুঝতে দিতাম না। মেঘ ভাঙ্গা বৃষ্টির দিন নিজের ছাতার তলে ওকে আশ্রয় দিয়ে রেখে আসতাম ওর বাড়িতে। মনে মনে প্রার্থনা করতাম এই রাস্তা যেন কখনো শেষ না হয়, এভাবে যেন দুইজন একসাথে হেঁটে পাড়ি জমাতে পারি হাজার মাইল পথ। কিন্তু কি আর করা, কিছুক্ষণ পরে রাস্তা পুড়িয়ে পৌঁছে যাই ওর বাড়ি। আকাশ থেকে আগত বৃষ্টি যেমন জমিনের বুকে এসে আলতো করে ছোঁয়া দেয়, হারিয়ে যায় প্রকৃতির মাঝে, ঠিক তেমনি মাঝে মাঝে ওর কাছে আসাটা আমার হৃদয়ের মধ্যখানে আলতা করে ছোঁয়া দিয়ে হারিয়ে যায় স্বপ্ন দেশে। টিফিন টাইমে একসাথে খাওয়া, কোন রকম খাবার খেয়ে সবাই একসাথে নানান রকমের খেলা আজও যেন বর্তমান হতে চায়। কিন্তু অতীত তো অতীতই। এত জানাজার পরও কখনো নিজের জীবনের সব থেকে মূল্যবান কথাটা ওর সম্মুখে ব্যক্ত করতে পারিনি। এই না পারাটাই আমার জীবনের সব থেকে বড় ব্যর্থতা। সময় তো কারোর জন্য অপেক্ষা করে না। নিজের সামনে সমস্ত ভালোবাসার ইতি টেনেও চলে গেল অন্য কোথায়। আসলে ওর কোনো দোষ নেই, দোষটা আমার। কেননা আমি কখনো ভয়কে জয় করে ওকে না বলা কথাটা বলতে পারিনি। গল্পর পাতায় লেখা থাকলো এক অপূর্ণ ভালোবাসা।